আমি হারিয়ে ফেলার গল্পটা বলি না কখনো, খুঁজে পাওয়ারটাই বলি। আমি হেরে যাওয়ার গল্পটা বলি না কখনো, ঘুরে দাঁড়ানোর গল্পটাই বলি। আমি তোমার থেকে পাওয়া যন্ত্রণাগুলো দেখাতে পারিনি কাউকে, অথচ তোমার থেকে পাওয়া ভালোবাসার মুহূর্তগুলো যত্নে সাজিয়ে রেখেছি আমার কাব্যে। জীবন কেবল কঠিন শব্দ নয়, জীবন মানেই যুদ্ধ দাঙ্গা নয়। জীবন হলো সহজ সরল খেলা, জীবনকে খুব জড়িয়ে বাঁচতে হয়। তখন আমি অন্য মানুষ, অন্য রকম জীবন, অন্য অন্য স্বপ্ন দেখি। সোনার খাঁচায় বন্দি পাখি যেমনটা তার যাপন, তোমার আমার এমন কিছু দুঃখ আছে যাদের নাম পরাজয়। সবটা দিয়ে চেষ্টা করেও দুঃখ যখন পেতে হয়, তারই নাম পরাজয়। আবার সবটা দিয়ে চেষ্টা করলে হেরে গিয়েও নিজের কাছে জেতা যায়। তোমার কাছে জিতবো ভেবেও হেরে গেছি বারবার। তোমার কাছে হেরে গেলেই জিতে গেছি মনে হয়। জেতা হারার জটিলতায় খুঁজতে যাইনি তোমাকে, আসলে শুধু ভালোবেসে ভালো রেখে জিততে চাইবে যে প্রেমিক, দিনের শেষে হেরে গিয়েও জয়ের মুকুট তাদেরই। রাখতে পারলে থেকে যেতাম, কিছু ভালো কিছু মন্দ উভয় রকম রেখে যেতাম। যারা ছিল, যারা আছে, কিংবা যারা আজন্মকাল থেকে যাবে, তারা তো সেই হিসেব জানা, নিয়ম মানা, মেপে চলা মানুষগুলো। তুমি আমি পারলাম কই? থাকতে পারলে থেকেই যেতাম, কিছু ভালো কিছু মন্দ উভয় রকম রেখে যেতাম। তোমায় খুঁজতে খুঁজতে যদি কেটে যায় ৩৩ বসন্ত, কিংবা ফুরিয়ে যায় অর্ধশত বর্ষা, কিংবা যদি পৌঁছে যেতে হয় ওই দূর দিগন্ত রেখার একেবারে কাছাকাছি, তবে যাক, কেটে যাক আমার আরো ৩৩টা বসন্ত, ফুরিয়ে যাক আমার আরো ৫০টা বর্ষা। পৌঁছে যাই আমি পৃথিবীর শেষ সীমানার একেবারে সামনে, তবু এ জীবনে আমি শুধু তোমাকেই চাই। এ জন্মে আমি শুধু তোমাকেই চিনেছি। এই গোটা জন্ম ধরে আমি জন্ম জন্মান্তরে শুধু তোমাকেই পাশে পাওয়ার প্রার্থনা করে চলেছি। সাধু হওয়ার সাধ্য আমার নেই জানি, তবু তোমারই সাধনা করে গেছি আমি আমার সকল সাধ আর বৈরাগ্যে। আমার সাধনা আমাকে দিনান্তে কানে কানে বলে যায়, তুমি মানে শুধুই তুমি, ঠিক তোমার মতোই অন্য কেউ, বা তোমার থেকে আরো অনেকটা ভালো কেউ কোনো দিন আমার জন্য তুমি হতে পারবে না। আমার কাছে তুমি মানে যে শুধুই তুমি। তাই মরণের মুখোমুখি দাঁড়ানোর আগে একবার হলেও এই জীবনে আমার শুধু তোমাকেই পাশে চাই। অবহেলায় লালিত যে জন, মন কেমনের সন্ধ্যায় হঠাৎ চোখ যায় তারই পানে। সে ছিল, তবু কখনো খোঁজা হয়নি, প্রত্যাশা করা হয়নি তার কাছে লাল গোলাপ। তবু সব হারানো একা বিকেলে তার দিকেই চোখ যায়, চেয়ে দেখি প্রিয় রঙের ফুল ফুটিয়ে বসে আছে সে আমারই প্রতীক্ষায়। তার দুধসাদা আলোয় ধুয়ে মুছে গেছে
মনের সব অন্ধকার। ওর মায়া জড়ানো গন্ধে খুঁজে পাই জীবনের হাতছানি। ভালোবাসা কি জানো বন্ধু? জানি তো, ভালোবাসা মানে সবটুকু পাওয়ার আনন্দ না। তবে তবে কি যার জন্য সবটুকু ছাড়া যায় তার নাম ভালোবাসা? না। তবে তবে নিশ্চয়ই ভালোবাসা চির ইন্দ্রজালের নেশা। ভালোবাসা এক নিয়ন রঙা মায়া, কিংবা কোনো নামহীন রূপকথা। না, ভালোবাসা তেমন জটিল কিছুই নয়। খুব সহজ করে বলতে গেলে ভালোবাসা হলো সেই অনুভূতি যার জন্য তুমি আরো আরো বেশি করে তুমি হয়ে থাকার স্পর্ধা পাও। ফিরে আসতে চাই বললেই ফিরে আসা যায় না। অবহেলায় ফেলে আসা দীর্ঘ পথটার দিকে ফিরে তাকাতে হয়। জবাবদিহি করতে হয় অতীতের নির্ঘুম রাতগুলোর কাছে। হিসেব চোকাতে হয় প্রতি ফোঁটা চোখের জলের। পা ছুঁয়ে ক্ষমা চাইলেই ফিরে আসা যায় না। আত্মসমর্পণ করতে জানতে হয়। চুরমার হয়ে যাওয়া বিশ্বাসের টুকরোগুলো এক এক করে জোড়া লাগাতে শিখতে হয়। নিজের সবটুকু অহংবোধ জলাঞ্জলি দিতে হয়। তারপর ফিরে আসা যায়। তবে ফিরে আসলেও অবহেলায় ফেলে আসা মানুষের মন ফিরে পাওয়া যায় না আর কখনোই। দেখতে দেখতে 2 মাস কেটে গেল। এভাবে কেটে যাবে আরো 2 বছর, 2 যুগ, কিংবা 2 জন্ম। আমি জানি, তবু এতটুকু ফিকে হবে না আমাদের অনুভূতিগুলো। জোর করে হাত ধরা মানুষটা যে কোনোদিন হাত ছেড়ে দেবার নয়, সেটুকু আমি ঢের বুঝেছি। আমারও এখন অ্যালার্মের শব্দে ঘুম ভাঙার অভ্যেস বদলেছে। সারাদিনের সব গল্প তোমায় বলে তবে ঘুমানোর বদ অভ্যাসও হয়েছে। কোথা থেকে কি যে হয়ে গেল এখন বুঝি না। শুধু এটুকুই বুঝি, এখান থেকে শুরু নয়, এখান থেকেই শুরু হতেই পারে না আমাদের গল্প। শেষ কোথায় জানি না, তবে এটুকু বুঝি আমাদের গল্পটা শুরু হয়েছিল কয়েক জন্ম আগে। এ বর্ষার দুপুর জুড়ে নিঃশ্বাস ফেলছে মাঘের কনকনে বাতাস। যুবতবু আমার শহরে রবিবারের ছুটির আনন্দ খোয়া গেছে মিথ্যের ভিড়ে। কলকাতা সেজেছে গোলাপি মিথ্যের নিয়ন আলোয়। আমার ভালো লাগার কফির কাপে মিথ্যের গন্ধ, সিগারেটের ধূসর ধোঁয়ার সাথে 100টা মিথ্যে প্রবাহিত হচ্ছে ফুসফুসে। তোমার আমার ঠোঁটের মাঝে এসে দাঁড়িয়েছে 1000 খানিক অকারণ মিথ্যে কথা। 1টা 2টো 3টে করে লাল পতাকা তুলছে তোমার মিথ্যেরা আমার 2 চোখের সামনে। আমার স্বপ্নরাজ্য ভেঙে পড়ছে আরো একবার তাসের ঘর হয়ে। তুমি বারবার যত্ন করে সাজিয়ে দিতে চাইছো তাদের, কিন্তু তীব্র স্লোগানে গলা ফাটাচ্ছে আমার শহরের অলিগলি রাজপথ। বলছে ওরাও মিথ্যের বিষ আজ শহর জুড়ে। এই যে তুমি, এই যে আমি, আমরা যারা এই আকালেও ভালোবাসার স্বপ্ন দেখি, তারাই বোধহয় দিনের শেষে সবটা পেয়েও পরাজয়ের গন্ধ মাখি। পাশবালিশে মুখ লুকিয়ে চোখের জলের 1-1 ফোঁটা লুকিয়ে রাখি। মিথ্যে প্রেমের বিলাস দিয়ে যত্ন করে না ঘুমোনো চোখের কালি আমরা ঢাকি।
কথা দিলাম শুধরে নেব আমার বিগত দিনের সমস্ত ভুলগুলো। শুধরে নেব তোমাকে ভালোবেসে অকারণ পাগলামি করার মন্দ স্বভাবটা। শুধরে নেব বার শতেক ঠকে যাওয়ার পরেও তোমাকে বিশ্বাস করার ভুলগুলো। শুধরে নেব তোমার ভালোবাসা পাওয়ার উচ্চাকাঙ্ক্ষা। শুধরে নেব ভালোবাসার বিনিময়ে ভালোবাসা ফিরে পাওয়ার অন্যায় চাওয়াটুকু। কথা দিলাম আমিও যে অনেকটা পথ পেরিয়ে আজ এখানে এসেছি, আমিও যে পথের দুপাশে পড়ে থাকতে দেখেছি এমন অনেক অনেক ভালোবাসা। ইচ্ছে হলেই কুড়িয়ে নিতে পারতাম তাদের এতকাল, গায়ে মেখে নিতে পারতাম খানিক রোমাঞ্চ, কিন্তু আমি কেবলই তোমার পথ চেয়ে থেকেছি আজীবন। হেলায় ফেলে এসেছি তাদের সবটুকু অনুভূতি। আজ এতগুলো বছর পর তুমি এলে, আমার খুব কাছে দাঁড়িয়ে এক নিঃশ্বাসে কত কি পড়ে গেলে আমার ভুল আর তোমার বিরক্তির তালিকা থেকে। আমি মুগ্ধ হয়ে রইলাম ওই সময়টুকু। সবটা ঠিক বুঝলাম না, শুধু মেনে নিলাম এটুকুই, শুধরে নিতে হবে আমার সব ভুল। শুধরে নেব, কথা দিলাম শুধরে নেব ভালোবাসার ভুল। শুধরে নেব আমার ছেলে মানুষের ভুল। শুধরে নেব তোমার জন্য ফেলে আসা সব ব্যাকুলতা। কথা দিলাম। আমরা আসলে পুরনোকে আঁকড়ে বাঁচতে ভালোবাসি। পুরনো স্মৃতি, পুরনো সম্পর্ক, পুরনো রাস্তাঘাট, পুরনো দিন, পুরনো দুঃখ, পুরনো মানুষ, পুরনো স্বাদ, পুরনো গন্ধ, পুরনো শব্দ, পুরনো দৃশ্য কিংবা পুরনো মানুষের স্পর্শ। এই সব কিছুর মধ্যেই আমরা খুঁজে পাই এক নিশ্চিন্তের অনুভূতি। আসলে আমরা নতুনকে ভয় পাই। আসলে আমরা নিশ্চিত ছেড়ে অনিশ্চিতের দিকে হাত বাড়াতে ভীষণ রকম ভয় পাই। তাই পুরনো সবকিছু আমাদের সুখ না দিলেও, এমনকি ভীষণ রকম আঘাতেও আমরা তাকে আঁকড়ে ধরেই বেশি স্বস্তি পাই। আসলে আমরা পুরনোতে খুঁজে পাই এক চেনা আরাম। আমরা খুব যত্ন করে সে আবেগের নাম দিই মায়া। আসলে আমরা সবাই খুঁজি নিরাপত্তা, আর মানুষ সবচেয়ে বেশি বিকোয় নিরাপত্তার কাছে। তখন আমার অন্য গল্প, অন্য কারোর ঘর। আজকে সেসব হারিয়ে গেছে, আজকে ভীষণ পর। তখন আমার অন্য দুপুর, অন্য রকম কাজ। আজকে সেসব হারিয়ে গেছে, আজ অন্য রকম সাজ। সত্যি ভীষণ অন্যরকম দিনগুলো সব আজ। বেচতে জানলে তোমার কাছেই বিকিয়ে যেতাম, কিনতে জানলে তুমিও কবেই কিনে নিতে। ঐশ্বর্যে সবাইকে যায় না কেনা, চেষ্টা করলে কিনতে পারতে ভালোবেসে। সবটুকু পাওয়া হয় না, দেওয়াও যায় না সবটা। তাই চাওয়া বলতে কেবল নিজের ভাগের যেটুকু রয়েছে যেখানে, আর দেওয়া বলতে তোমার ভাগের যেটুকু আমার হাতে। পথের শেষে নীল আকাশের চাদর ঢাকা, আকাশ জুড়ে মেঘের ঘুড়ি, মেঘের ভিতর অনেক অনেক ইচ্ছে রাখা। ইচ্ছেগুলো আকাশ বুকে উড়িয়ে দিয়ে তোমার সাথে স্বপ্ন যেন দেখতে পারি। চাইলে আমি অনেক কিছুই পারি। কখনো ওই নীল আকাশে পাখি হয়ে উড়ি, কখনো বা সমুদ্রে ভাসি, কখনো বা পাহাড় চূড়ায় উঠে তোমার জন্য দুহাত ভরে মেঘ কুড়িয়ে আসি। আমি নরককে খুব কাছ থেকে দেখেছি,
তাই স্বর্গ পাওয়ার মিথ্যে প্রত্যাশা রাখি না আর। একটা স্বাভাবিক সাদা কালো জীবন হলে ভারী ভালো লাগে। আমার মনের রং দিয়ে আমি তাদের দিব্যি সাজিয়ে তুলতে জানি। আমি মরে যেতে চেয়ে বুঝেছি, জীবন যেমনই হোক, সে চাইলে তাকে আগলে রাখতেই হয় অনেক লড়াই করে। নরক যারা দেখেনি, মৃত্যু যাদের দুয়ারে এসে দাঁড়ায়নি, জীবন নিয়ে তাদের সততই অভিযোগ অনুযোগ না পাওয়ার হাহাকার আমার বিন্দুমাত্র নেই। আমি স্বর্গ সুখের প্রত্যাশা ছেড়ে আরো একবার পাওয়া না পাওয়ার মাঝের এই স্বাভাবিক ছন্দে বাঁচার স্বপ্ন দেখি আগামীতেও। খাদের কিনারায় গিয়ে না দাঁড়ালে পৃথিবীটাকে চেনা যায় না। চেনা নিয়মের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা না করলে বোঝা যায় না চেনা মানুষগুলো আদৌ কাছের মানুষ কিনা। মৃত্যু তার দুহাত দিয়ে গলা চেপে না ধরলে বোঝা যায় না জীবনের চেয়ে দামি আর কিছুই নয়। ভীষণ কাছাকাছি না গেলে ঠিক বোঝা যায় না মানুষ আসলে দূর থেকেই সুন্দর। না হয় তোমার খুব কাছে নয়, বরং খানিক তফাৎ থেকে কিছু কথা বলতে পারি। আমার কিন্তু বলতে ভারী ইচ্ছে করে। আজকে না হয় তফাৎ থেকে কিছু কথা বলে ফেলি। আমার মতো এলোমেলো একটা মানুষ জেগে যে রোজ স্বপ্ন দেখে, আমার সেই স্বপ্ন রাজ্যে গত কয়েক বছর ধরে তুমি রাজা। কত বছর কোন রাজত্ব, কেমন রাজা, সেসব হিসেব আমি তোমায় নাইবা দিলাম। সত্যি বলতে সেসব হিসেব আমার কাছেও ভীষণ ধাঁধা, ভীষণ ধাঁধা। কারণ আমি মানুষটা যে এলোমেলো, হিসেব নিকেশ রাখতে পারলে শুধরে যেতুম। তোমার খুব কাছে গিয়েই এসব কথা বলতে পারার সাহস পেতুম। সেসব আর পারলাম কই। মানুষটা যে ভীষণ রকম আগোছালো, তাই কথা আমার যতই থাকুক যেন তফাৎ রেখেই চলতে পারি। তফাৎ থেকেই তোমায় আমি সেসব যেন বলতে পারি। আমার একটা রাজ্য আছে তোমার নামে, সকাল সকাল সেখানে রোজ সূর্য ওঠে তোমার নামে। সন্ধে হলে সেই আকাশে লক্ষ তারা জ্বলে ওঠে তোমার নামে। ও, একটা কথা বলতে আমি ভুলেই গেছি, তোমার নামে খুব গোপনে চিঠি পাঠাই রঙিন খামে। আরও একটা কথা আছে, বলতে পারি। আমার একটা স্বপ্ন আছে, স্বপ্নে আমি একটা দুটো কাব্য লিখি। আর স্বপ্নে আমি স্বপ্ন দেখি তোমার কণ্ঠে খুব জীবন্ত সে কাব্যরা। এখন আমি চেষ্টা করছি একটু আধটু ভালো থাকার। হাজার খানিক সম্পর্ক আঁকড়ে ধরে ঢের বেঁচেছি। হাজার খানিক চাওয়া পাওয়া, হাজার খানিক দ্বন্দ্ব বিবাদ, সম্পর্কের মিথ্যে মায়ায় জীবন যাপন। যাপন তো নয়, ভালো থাকার মিথ্যে খেলায় অনুভূতির খুব অপচয়, অবসরের খুব অপচয়। এখন আমি অবসরে সৃষ্টি সুখের যাপন জানি, নিজের সাথে হাসতে জানি, কষ্ট হলে নিজের ভিতর কান্নাগুলো রাখতে জানি। ইচ্ছে হলে আকাশ জুড়ে ডানা মেলে মেঘের মতো ভাসতে জানি। সাত সকালে ঝলমলে রোদ গায়ে মেখে সারাটা দিন রোদের মতোই হাসতে জানি। শেষ বিকেলের হারিয়ে যাওয়া আলোটুকু যত্ন করে নিজের জন্য রাখতে জানি। এখন আমি কাগজ বুকে রং তুলিতে দুঃখ আঁকি। এখন আমি পাতায় পাতায় খেয়াল খুশির কাব্য লিখি। এখন আমি বাদল দিনে বৃষ্টি ভিজে আদর মাখি। এখন আমি কণ্ঠ দিয়ে মনের ভিতর জমে থাকা আবেগগুলো মেলতে থাকি। এখন আমি এই আমিটার সঙ্গে বাঁচি। এখন আমি শুধুই আমার খুব প্রিয়জন। এখন আমি একটু আধটু মন খারাপেও
এখন আমি সারাটা দিন ফুরফুরে মন। এখন আমি সত্যি ভীষণ ভালো আছি। যতটুকু বেঁচে আছি কবিতাকে ঘিরে, যতটুকু ভেসে আছি কবিতাকে ঘিরে, যতখানি ওঠা পড়া কবিতা দেখালো, যতখানি জেতা হারা কবিতা শেখালো, যতখানি বিষ গিলে অমৃত ঢালি, যতখানি রাত কেঁদে চোখ মুছে ফেলি, যতটুকু লেনদেন, যতটুকু দেনা, স্বাদ আহ্লাদ যত চড়া দামে কেনা, সবটুকু ফেলে যাব, জেলে যাব আলো, এটুকুই সঞ্চয় কবিতা শেখালো। বুকের ভিতর বাড়ছে যে রোগ, তুমি আমি আজকে যাকে বিষাদ বলে চিনি, বুকের ভিতর জমছে যে বিষ, প্রিয়জনের থেকেই যাকে মূল্য দিয়ে কিনি, আসলে তা কিচ্ছুটি নয়। সেসব নিয়ে ভাবো যদি, তাহলে তা অনেক কিছুই, নইলে সেসব বেকার কথা, নিছক মূল্যহীন। তুমি আমি আড়াল হলে কে কি বলে, কে কি ভাবে, তাতে তোমার আমার আদতে কি একটুও যায় আসে? সারা মাসের খরচ কিছু কমে, মাসের শেষে হাত ব্যাগের গোপন খোপে বাড়তি কিছু জমে। নিন্দা সে তো সবাই পারে, ভালোটুকু খুঁজে নেওয়াই ভীষণ কঠিন কাজ। তার চেয়ে বরং সহজ করে ভাবো, সহজভাবে বাঁচো, নিজের করা পাপ পুণ্যের হিসেব নিজে রাখো, নিন্দা মূল্যে কান্না দিয়ে নিজের মতো খোশ মেজাজে থাকো। বিশ্বাস করো, এর চেয়ে বেশি কিছু একেবারেই নয়, বরং বলতে পারো ঠিক এতটুকুই চেয়েছিলাম জীবনে। অসুখের রাতগুলো কেউ এমন করেই মায়া স্পর্শটুকু দিয়ে যাবে তার সব ব্যস্ততা ফেলে। হতাশার দুপুরে ঠিক এভাবেই কেউ বুকের মাঝখানে জড়িয়ে নিয়ে বলবে, সব ঠিক হয়ে যাবে, আমি আছি, থেকে যাব আজীবন এভাবেই। আমার খুশিতে যে খুশি হবে দ্বিগুণ, আবার আমার ছোটখাটো দুঃখগুলো যাকে আমার চেয়েও বেশি বিব্রত করবে। ঠিক এমনই একটি সঙ্গী হয়ে তুমি পাশে থেকো, কেবল এটুকুই চেয়েছিলাম। যা কিছু চেয়েছিলাম সবটুকু অনুভূতি পেয়েছি তোমার সঙ্গে। তুমি এর চেয়ে আরো আরো অনেক কিছু দিয়েছো, যা হয়তো আমার কোনোদিন কোনো কাজে লাগেনি। তাই সেসব আমি মনে রাখিনি তেমন করে, সেসব আমি সময়ের মতো হারিয়ে ফেলেছি অতীতের ভিড়ে। যেটুকু আঁকড়ে রেখেছি তা তোমার উপচে পড়া যত্ন, যেটুকু আঁকলে রেখেছি তা তোমার নিখুঁত মায়া, ওইটুকুই জড়িয়ে চলতে চাই বাকিটা পথ। আবার দুঃখ আসুক, আবার চোখ ভিজুক একসাথে দুজনের, মাঝে মাঝে হতাশা উঁকি দিয়ে যাক, তুমি বুকের ভিতর জড়িয়ে আরো একবার বলো, আমি আছি, আজীবন থাকবো। হঠাৎ অসুখ হোক, তোমার সবটুকু ব্যস্ত সময় শুধু আমার হোক, মন্দ দিনের মায়ায় বেঁচে থাক তোমার আমার ভালোবাসা। প্রিয় মেঘ, আমার শহরে শীত নামছে, ছাতিম ফুলের গন্ধে মম করত ওই যে শুনশান গলিটা। সে পথ ধরে বিকেলে বাড়ি ফেরার পথে শীতের প্রথম স্পর্শ আজ আবার অনুভূতির দরজায় কড়া নেড়ে গেল। ভেবেছিলাম আর কোনো দিনই মনে পড়বে না তোমাকে, ভেবেছিলাম তোমাকে মনে করার ভুলটুকু খুব চেষ্টা করে শুধরে নেব, কিন্তু আমি
আবারও ভুল করে বসলাম ওই চেনা রাস্তা ধরে হাঁটতে হাঁটতে। গত শীতে শেষবার তোমার হাত ধরে হেঁটেছিলাম ওই পথে। তখন আমার বুক জুড়ে ছিল অনুযুগের পাহাড়। আমি তোমায় বলেছিলাম, আমাকে আর মনেই পড়ে না তোমার। ছাতিম ফুলের গন্ধের সাথে ভেসে এসেছিল তোমার আরো একটা মন ভোলানো মিথ্যে। সেদিন তুমি বলেছিলে, মনে তাদেরই পড়ে যাদের কখনো ভোলা যায়। তুমি বলেছিলে, আমি তোমার আজীবন লিখে যাওয়া রূপকথা। তুমি বলেছিলে, এই গল্পের শেষ অধ্যায় কোনো দিনই লেখা হবে না তোমার কলমে। অথচ দেখো, কত সহজেই তুমি সেই রূপকথার শেষ পাতাটাও লিখে ফেললে। মানতে হয়, তোমার কলমে জাদু আছে। যা বলতাম মনের মতো করে সাজিয়ে গুছিয়ে দিয়েছ শুধু ওই কলম দিয়েই। যা বলবো বলবো ভাবতাম, তাও লিখে ফেলতে বলার আগেই। ঠিক যেমনটা চেয়েছিলাম তেমনি একটা নিটোল প্রেমের গল্প লিখে ফেলেছিলে বছর না ঘুরতে। আবার যেমনটা তুমি নাকি কোনো দিনই চাওনি, তেমনি একটা শেষ অধ্যায়ও লিখে ফেললে বছর না যেতে। সমাপ্তি হলো তোমার আমার রূপকথার। তারপর বসন্তের এক আদর মাখা বিকেলে আমি তোমার সেই প্রেমের কাব্যগ্রন্থ দুহাত দিয়ে বুকের মাঝখানে জড়িয়ে খুব খানিকটা চোখের জলে ভেজালাম শেষ পাতাগুলো। তারপর বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন পেরিয়ে আমি এখন একেবারে অন্য এক রূপকথার গল্প লিখছি দিন রাত। সেই রূপকথার কোথাও আমার মেঘ নেই। সত্যি বলতে তোমাকে ভোলার চেষ্টা রয়েছে আমার এই কাব্যের পাতায় পাতায়। ভেবেছিলাম আমিও চেষ্টা করতে করতে পৌঁছে গিয়েছি শেষ অধ্যায়ের খুব কাছে। কিন্তু তারপর হঠাৎই আজ দেখি আমার শহরে শীত নেমেছে। শীতের বিকেলে শুনশান চেনা পথ ধরে হাঁটতে হাঁটতে পুরনো সেই চেনা গন্ধে সবটুকু ছিঁড়ে খুঁড়ে উড়িয়ে দিলাম আকাশের দিকে। আমাদের কারোরই আর কথা রাখা হলো না মেঘ। গত শীতে যেমন করে তুমি তোমার কথা ভেঙে লিখেছিলে তোমার রূপকথার শেষ অধ্যায়, এই শীতে আমিও তোমার ভুলতে চাওয়ার ইচ্ছে ভাঙলাম। ইতি তোমার রূপকথা। তোমার সাথে দেখা না হলে কোনোদিন জানাই হতো না মানুষ কাছ থেকেও এত সুন্দর। এই বিষাক্ত পৃথিবীর বুকে খুঁজে পাওয়া মানুষগুলোকে যতবার কাছ থেকে দেখেছি ততবার বুঝেছি মানুষ কেবল দূর থেকেই সুন্দর। তুমি জোর করে ভালোবেসে কাছে না টানলে বোঝাই হতো না ভালোবাসার দেশটা এখনো এত রঙিন। এত স্বপ্ন, এত ইচ্ছে লুকিয়েছিল আমার মনের গোপন ঘরে, এসব আমার জানাই হতো না। তোমার সঙ্গে দেখা না হলে এইভাবে বিষাক্ত পৃথিবীতে চাওয়া পাওয়ার সঙ্গে লড়তে লড়তে একদিন দম বন্ধ হয়ে যেত। তারপরে বিষাক্ত মানুষগুলো আমার মৃতদেহকে ঘিরে দাঁড়িয়ে শোক পালন করত। তাদের চোখ থেকে হয়তো 2-10 ফোঁটা মিথ্যে জলও গড়িয়ে পড়ত আমার মৃতদেহের উপর। আমার সবটুকু বেঁচে থাকার আশা শেষবারের মতো চিতায় দাউ দাউ করে জ্বলতে দেখে তারা নিশ্চিন্তে বলতো, এমন কি কষ্ট থাকে মানুষের ভিতরে যে প্রাণ দিতে হয়? জানলে পাশে থাকার চেষ্টা করতে পারতাম। শতভোগ আমরা তো খুব আপনজন, আপন না হলেও আমরা তো মানুষ, না হয় মানবিকতার খাতিরেই পাশে থাকতাম। তোমার সঙ্গে দেখা না হলে এমন দিন আসতো। তোমার সঙ্গে দেখা হলো বলেই তাদের আর অমন মানবিক সাজা হলো না।
হারিয়ে যাওয়া বুঝি এতই সহজ ছিল যে যাওয়ার আগে একবার শেষবারের মতো ডাকতেও পারলে না সে চেনা ডাক নামে? না হয় একটিবার ডেকে বলতে তুমি চলে যাবে, আমি দ্বার রুদ্ধ করে দাঁড়িয়ে বলতাম না থেকে যাও। বেঁধে রাখা আর বাঁধা পড়ে থাকা কোনোটাই যে আমার স্বভাবে নেই। যে নিজেকেই কোনোদিন বাঁধতে পারেনি স্থিতিশীলতার বেড়াজালে, সে অন্য একটা মানুষকে বাঁধার বিন্দু মাত্র স্বপ্নও দেখেনি কোনোদিন। যেমন অচেনা স্রোতে ভেসে এসেছিলে, তেমন করেই ভেসে যেতে দিতাম কালের নিয়মে। আমি যে ওটুকুই পারি, যে মুহূর্তগুলো এক রাস অনুভূতি নিয়ে আমার পায়ে ঢেউ হয়ে এসে আঁচড়ে পড়ে, তাদের স্পর্শে পুলকিত হই মাত্র। ঢেউকে পায়ে বেঁধে রেখে সেই অনুভূতিকে বন্দি করব, এমন অসুন্দর চিন্তা আমার নয় প্রিয়। তবু যাবার বেলা যদি এমন অচেনা হয়ে না যেতে, শেষ অধ্যায়ের গল্পটা না হয় আরো একটু সুন্দর হতে পারত। তুমি অনায়াসে ভুলে গেলে আমাদের গল্পের প্রথম পাতায় তুমি জিজ্ঞেস করেছিলে কি চাই। বলেছিলে তোমার জন্য আকাশ থেকে চাঁদটা নামিয়ে দিতে পারতাম, তবে চাঁদের আবার তোমায় চাই। সেদিন উত্তরে বলেছিলাম আমার চাঁদ চাই না। শেষ অধ্যায়টাও যেন এতটাই মধুর হয়, এটুকুই চাওয়া। তুমি জানতে আমার কাছে প্রেম মানে আজীবন টিকে থাকার কোনো চুক্তিপত্র নয়, বরং ভারী যত্ন করে লেখা একটা উপন্যাস, যার শুরু আর শেষে থাকে দুটো সুন্দর অধ্যায়, আর মাঝের পাতাগুলো জুড়ে থাকে মুক্ত বাতাস। তুমি আমাকে আকাশের চাঁদ দিয়ে গেছো বটে, কিন্তু তুমি সে উপন্যাস লিখতে পারোনি। প্রিয় রূপকথা, এই প্রথমবার তোমায় ঠিকমতো সম্বোধন করলাম সাহস করে। জীবনের অনেকটা পথ পেরিয়ে এসেছি আমরা পরিচয়ের পর একসাথে, কোনোদিন ঠিকঠাক সম্বোধন করতে পারিনি। তোমার পাহাড় প্রমাণ সম্ভ্রম আর আমার ভীরু সংকোচের নিচে চাপা পড়ে গেছে আমাদের দুজনের অনুভূতির প্রকাশ। আসলে আমরা দুজনেই ভালোবেসেছি, দিন শেষে দুজনেই দুজনের অপেক্ষায় থেকেছি। দূর থেকে দুজনেই চেয়েছি বিপরীতে থাকা মানুষটা এগিয়ে আসুক, কিন্তু এগিয়ে আসা হয়নি কারোরই। যেটুকু পেয়েছি তাকে সযত্নে আগলে রেখেছি, আর আরো কিছু চাইতে পারিনি আমরা কেউই মুখ ফুটে। চাইতে পারিনি যেটুকু থেকে গেছে ওটুকু হারিয়ে ফেলার ভয়ে। আমাদের মাঝের আনুষ্ঠানিক সম্বোধনগুলো প্রতিবার এক একটা নতুন নতুন দেয়াল তুলে দিয়েছে আমাদের গভীর অনুভূতির মাঝে। আপনি আজ্ঞের কঠিন সম্ভ্রমে আটকে পড়েছে আমার রূপকথা আজীবন, আর আমি আটকে পড়েছি তোমার প্রতি অন্তহীন শ্রদ্ধায়। এমনি করে কেটে যাক জীবনের বাকি অধ্যায়গুলো, এতেও যে আমি কেবলই তোমার কাছে বাঁধা পড়ে আছি। তবে কিসের দুঃখ, তবে কিসের অভিমান? চাওয়া পাওয়ার হিসেব কষতে বসলে দেখি এক আনার লোকসান করিনি আমি। তোমার সম্ভ্রম আমাদের প্রেমকে যে অনন্য রূপে সাজিয়ে রেখেছে, তা সত্যি আমার অহংকার। শুধু একটি বার তোমায় ঠিকমতো সম্বোধন করার স্বাদ মেটাতে এই না পাঠানো চিঠি। আমার রূপকথা, তুমি আজীবন এমনই সুন্দর থেকো, ভালো থেকো ভালোবাসা। বেঁচে থাক তোমার সম্ভ্রম, বেঁচে থাক আমার ভীরু সংকোচ। আজীবন পোক্ত থাক তোমার আমার মাঝের এই আপনি আজ্ঞের প্রাচীরগুলো। ইতি তোমার মেঘ।
সন্ধে নামুক শুধু তোমার হাত ধরে, রাত গভীর হোক তোমার হাত ধরে, জীবনের শেষ সূর্যোদয় দেখা হোক তোমার হাত ধরে, জীবনের সমাপ্তি হোক তোমারই হাত ধরে। যেখানে সব কিছু শেষ, তুমি সেখান থেকে জন্ম নেওয়া এক স্বপ্ন। সকাল গেল, দুপুর গেল, বিকেলও ফুরোবারি পথে। এখন বাকি কেবল এই জীবনের অন্ধকার নামাটুকুই। আর এমনই সময়ে তুমি হাজার খানিক জোনাকি নিয়ে হাজির হলে আমার সামনে। প্রথম, দ্বিতীয় বা তৃতীয়রা স্বপ্ন ভেঙে, হৃদয় ভেঙে হাওয়ার সঙ্গে মিশে যায় আজীবন। সবার কাব্যে স্থান পায় এমন প্রথম, দ্বিতীয় বা তৃতীয় অধ্যায়। তবে শেষের অধ্যায়গুলো বুঝি এমনভাবেই শুরু হয়, একেবারে জীবন সায়াহ্নে এসে যখন সব আশা ফুরোয়, যখন মন একেবারেই একা সূর্যাস্ত দেখতে প্রস্তুত, ঠিক তখনই অসময়ে হুট করে। তাই শেষের মানুষগুলো একটা অনাবিল আনন্দ দিয়ে যায়, একটা অপ্রত্যাশিত ভরসা হয়ে থেকে যায় আজীবন। ঠিক সন্ধে নামার মুখে যখন সব আলো ফুরিয়ে গেছে সবটুকু ভরসা আর বিশ্বাস, এমন সময় হঠাৎ করে পাশে এসে দাঁড়ানো মানুষগুলোই জীবনের শেষ কথা বলে। অবিশ্বাস আর হতাশার ঘরে একটা ছোট্ট করে প্রদীপ জ্বালায়, 100টা জোনাকি উড়িয়ে দেয় মনের অন্ধকার ঘরটায়। তাই তো জীবনের শেষ মানুষগুলো ভীষণ সুন্দর, ভীষণ রকম শাশ্বত, একেবারে নিজের। জীবনের শেষ নিঃশ্বাস অবধি জুড়ে থাকা নির্ভরতার মতো অনন্ত। প্রিয় মেঘ, আমার জানালার পাশে তোমার ভালোবাসা লাল গোলাপ হয়ে ফুটেছে। তুমি আমার কাছে নেই বলে মাঝে মাঝে খুব একা লাগে, তবু তোমার দেওয়া ভালোবাসার অনুভূতি অনন্য সুন্দর। এতগুলো বর্ষা পেরিয়ে এসে আমি বুঝেছি তোমার মতো করে আমাকে কেউ কখনো ভালোবাসেনি। তোমার মতো করে কেউ কখনো দূরে থেকেও প্রতিনিয়ত জানান দিয়ে যায়নি আমি তার কাছে কত দামি, কত প্রিয়। এভাবে কেউ কখনো বলেনি আমার ভালোবাসায় তার স্বপ্নগুলো পূর্ণতা পায়। আমার জানালার পাশে তুমি আমার প্রিয় ফুলের যে গাছগুলো সাজিয়ে দিয়ে গেছো, ওরা তোমার মতো করেই আমাকে ভালোবাসে প্রতিদিন ভোরে। কখনো লাল গোলাপ, কখনো সাদা বেলি ফুল, কখনো আবার গেরুয়া নাম না জানা ফুল ফোটে। এক রাস আনন্দে ভরে ওঠে আমার মন, গন্ধে ভরে ওঠে তোমার আমার ভালোবাসার ঘরখানা। তোমার মতো করেই এক রাস বসন্তের তাজা বাতাস দিয়ে যায় ওরা আমার মনে যখন তখন। ওরা তোমার মতোই সহজ, তোমার মতোই সুন্দর, তোমার মতোই প্রেমিক। আমার এই ছোট্ট বাগানের সব লাল গোলাপ শুধু তোমারই জন্যে। তোমার মতো করে তোমাকে ভালোবাসতে আমি কোনো দিন পারবো না হয়তো, তবু আমার শেষ ভালোবাসার গল্প হিসেবে শুধু তোমাকেই যেন লিখে রাখতে পারি। ইতি, তোমার রূপকথা। প্রিয় রূপকথা, ভেবেছিলাম তোমায় একটা শরতের ঝকঝকে আকাশ উপহার দেব। ভেবেছিলাম অমল আলোয় ভরিয়ে দেব তোমার জীবনের দ্বিতীয় অধ্যায়। ভেবেছিলাম আমার ডানায় উড়তে শেখাবো তোমায় আকাশের অনেক উঁচুতে, যেখানে তোমার আমার অধরা স্বপ্নগুলো জমে আছে রামধনু হয়ে। সেগুলো ছুঁয়ে আসবো দুজন মিলে। আমি এসব কিছুই পারিনি, যেটুকু পেরেছি তা কেবল অভিমানের নামান্তর। যেটুকু পেরেছি তা দিয়ে কেবলই আচমকা বৃষ্টি নেমেছে শরতের আকাশে। একটা একটা করে আলো নিভে গেছে
তোমার ঝাড়বাতির। এক এক করে খসে পড়েছে আমার ডানার প্রতিটা পালক। রামধনু থেকে সব রং মুছে গেছে ধীরে। দিনে দিনে বুড়ো হয়েছি আমরা এক ছাদের নিচে। প্রতি রাতে কাজ সেরে ফিরেছি একই ঠিকানায়। তবু অভিযোগ ছাড়া কিছুই উপহার দিতে পারিনি একে অপরকে। মিথ্যে হয়ে গেছে ভালোবাসার দিনের সব স্বপ্নগুলো। মিথ্যে হয়ে গেছে শরতের আকাশ, অমল আলো, ইচ্ছে ডানা আর রামধনুর সব রং। আমাদের ভালোবাসাকে মিথ্যে ঘোষণা করে চলে গেছো তুমি। যেটুকু রেখে গেছো তা দিয়ে কেবল যন্ত্রণা কিনা যায় আমৃত্যু। তোমার ছেড়ে যাওয়া ঘর আর আমাদের ফেলে আসা সংসারের দিকে পিছন ফিরে আজ দেখলাম সেই ঘর আর ঘর নেই। এ এখন শ্মশান, যেখানে তোমার আমার শত অভিমান লাশ হয়ে পড়ছে। আর সেই আগুনের আঁচে দগ্ধ হচ্ছি আমি। ইতি তোমার মেঘ। একটা বৃষ্টি ভেজা সন্ধ্যায় কফি শপে বসে আপনি জিজ্ঞেস করেছিলেন আমার বৃষ্টি কেমন লাগে। জিজ্ঞেস করেছিলেন আমার কাছে বৃষ্টি মানে কি। আমি একরাশ আনন্দে উচ্ছ্বসিত হয়ে কফির কাপে একটা তৃপ্তির চুমুক দিয়ে ঝাপসা জানালার দিকে তাকিয়ে বলেছিলাম, আমার কাছে বৃষ্টি মানে প্রেম। আমার কাছে বৃষ্টি মানে এক পশলা খুশি। আমার কাছে বৃষ্টি মানে এমন একজন প্রিয় মানুষকে কাছে পাওয়ার একটা দিন যার সন্ধান পাইনি এখনো। উত্তরে আপনি বলেছিলেন, প্রার্থনা করি সেই মানুষ খুব তাড়াতাড়ি আসুক আপনার জীবনে, আরো আরো সুন্দর হয়ে উঠুক আপনার প্রতিটি বৃষ্টি ভেজা দিন। তারপর কিছুই জানতে চাইনি আমি আপনার কাছে। জানতে চাইনি আপনার কাছে বৃষ্টির মানে ঠিক কি। শুধু ঝাপসা জানলার কাছে চোখ রেখে দেখে চলেছিলাম বৃষ্টি। তখন আপনাকে দেখার কথা মনে হয়নি কোনো দিন বৃষ্টিতে। তখন আমি আমার মনের জানালায় চোখ রেখে করছিলাম অন্য কারো অপেক্ষা। হঠাৎ কানে ভেসে এলো, জানেন আমার কাছে বৃষ্টি মানে ফেলে আসা শৈশব, আমার ছেড়ে আসা গ্রামের কাদামাখা পথ, আমার গ্রামের সেই কাঁচা ঘরটা যেখানে বৃষ্টি হলেই ছাদের ফাটল দিয়ে জল পড়ে ভেসে যেত ঘরদোর, ভেসে যেত মায়ের হাতে জোড়াতালি দিয়ে সাজিয়ে রাখা আমাদের অভাবের সংসার। আমার কাছে বৃষ্টি মানে ফেলে আসা কিছু যন্ত্রণা, পেরিয়ে আসা কিছু অসহায় দিন। আমি স্তব্ধ হয়ে তাকিয়ে দেখেছিলাম সেদিন আপনার চোখে। ছলছল করছিল আপনার চোখ। আমার শহরের সব বৃষ্টি থেমে গিয়েছিল সেই মুহূর্তে। হারিয়ে গিয়েছিল সব বৃষ্টির ফোঁটাগুলো আপনার চোখের দুফোঁটা জলের কাছে। হেরে গিয়েছিল ওরা। আর আমি সেই দিন প্রথম অনুভব করেছিলাম সব বৃষ্টি সুখের হয় না, সব বৃষ্টিতে প্রেম থাকে না। কিছু বৃষ্টি নিয়ে আসে এক রাশ যন্ত্রণা আর এক বুক অসহায় কান্না। তারপর অনেকগুলো বর্ষা কেটে গেছে, আমিও আর ভাবিনি ওসব কথা কোনোদিন। আজ আবার অমনি একটা বৃষ্টি ভেজা দিন, কিন্তু আজ প্রেম নেই, আজ বৃষ্টিতে কোনো উচ্ছ্বাস নেই, আজ চারিদিকে ভীষণ যন্ত্রণা। তাই আজ বড় মনে পড়ছে সেই বিকেলের কথা। প্রিয় মেঘ, আমার মন ভালো নেই। এই শীতের শহরে নিজের ঠিকানা হারিয়ে ফেলেছি। আমার শহর যে বৃষ্টিতে ভেজেনি বহুদিন। বৃষ্টি ছাড়া তোমার দিঘি কেমন করে ভালো থাকে বলো তো? তুমি বলেছিলে সারাটা বছর জুড়ে শুধু বর্ষা এঁকে দেবে আমার স্বপ্নের শহরে। পারলে কই? বিগত বর্ষার স্মৃতি অনবরত উঁকি দিয়ে যাচ্ছে আমার জানালার কাছে। তোমাকে হঠাৎ ভীষণ লিখতে ইচ্ছে হচ্ছে তোমাকে জানান দিয়ে আমার মন ভালো নেই। তোমাকে ভীষণ দেখতে ইচ্ছে হচ্ছে আর একটি বার।
প্রবল বৃষ্টিতে ভিজতে ইচ্ছে হচ্ছে তোমার সাথে সরোবরের রাস্তায়। ছাতাটা সেইভাবে উড়িয়ে দিয়ে প্রাণ ভরে বাঁচতে ইচ্ছে হচ্ছে আরো একবার। শীতের সব গল্পগুলো বড় রুদ্ধ, বড় বিবর্ণ। তুমি বলেছিলে ভালো লাগার অনুভূতিগুলোকে অত চাদরে জড়াতে নেই। আজ সারা শহর শীতের কাঁথা মুড়ি দিয়ে জবুথবু। তাই কোথাও কোনো ভালোবাসার ওম নেই, কোথাও বৃষ্টি নেই, কোথাও তুমি নেই। তোমার আমাদের শীতের শহর কি আমাদের কিছু বলতে চাইছে যা আমি বুঝতে পারছি না? তোমার আকাশের মেঘগুলো কি আজও অভিমান করে কাঁদে? আমার সত্যি মন ভালো নেই। এই শীতের কোনো অনুভূতি কাব্যে উঠে আসছে না। এই শহরের নিয়নগুলো ঠিক ভালো লাগছে না। সরোবরের রাস্তাটায় কি কোলাহল, কি প্রাণহীন আমার শহরের সব অলিগলিগুলো আজ। তাদের আর ভালোবাসা যাচ্ছে না। ইতি, তোমার রূপকথা।